দর্শক, বন্যার বিস্তারিত খবর জানাতে কুয়াকাটা থেকে যোগ দিচ্ছেন সহকর্মী শিকদার জুবায়ের। জুবায়ের, বন্যার পানির কি অবস্থা দেখছেন জানাবেন। অনিরাপদ পানি থেকে ডায়রিয়া কলেরার ঝুঁকি। পানিবাহিত রোগ থেকে নিরাপদ থাকতে ঘরে আনুন পিওরিট। কল করুন 16627। সোহাগ, আপনাকে ধন্যবাদ। পটুয়াখালীতে একটানা 5 দিন ধরেই কিন্তু টানা বৃষ্টি হচ্ছে, পানির নিচে ডুবে আছে, যার কারণে এখানকার যে কৃষকরা রয়েছে তাদের মধ্যে দুশ্চিন্তা রয়েছে। তারা কিন্তু কষ্টে জীবনযাপন করছে। কৃষকের স্বপ্ন কিন্তু এখন পানির নিচে ডুবে আছে। কৃষকরা এখন আতঙ্কিত অবস্থায় তাদের সময় কাটছে। তবে কৃষকরা আমাদের জানিয়েছেন, যদি এই সময়টায় তাদের পাশে কৃষি অফিস না দাঁড়ায় তাহলে কিন্তু তাদের আর সমস্যা আরো বাড়তে পারে। তারা আমাদের জানিয়েছেন, আরো যদি 5 থেকে 7 দিন একটানা বৃষ্টি থাকে এবং পানি যদি এরকম আবদ্ধ থাকে, জলাবদ্ধ হয়ে থাকে, তাহলে এখন যে আপনি দেখছেন বীজগুলো পানির নিচে রয়েছে, সে সকল বীজগুলো রৌদ্র ওঠার পরে আবার নষ্ট হয়ে যাবে। নতুন করে আবার তাদেরকে চাষ করতে হবে, নতুন করে বীজ করতে হবে, সেই বীজ রোপণ করতে হবে। তাতে কিন্তু ডাবল খরচ। আরও একবার কয়েকদিন আগে একটানা বৃষ্টিতে এরকম সমস্যার সম্মুখীন হয়েছিল। মাঝখানে রোদ ওঠার পরে, আবহাওয়া অনুকূলে আসার পরে তারা কিন্তু আবার নতুন করে সেই বীজ রোপণ করেছে। সেই সমস্যায় কিন্তু এখন কিন্তু আবারও তাদের পড়তে হয়েছে। বিশেষ করে পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার রাঙ্গাবালী, বাউফল এই সকল এলাকার কিছু নিম্নাঞ্চল রয়েছে। রাঙ্গাবালী উপজেলার চরমন্তাজ, চালিতাবনিয়া এবং কলাপাড়া, লালুয়া সহ কিছু এলাকা রয়েছে, কাউখালী চরের কিছু এলাকা রয়েছে, যে সকল এলাকার মানুষ কিন্তু যে কোনো বন্যা বা প্রাকৃতিক দুর্যোগের সময় এ সকল এলাকার মানুষ ক্ষতিগ্রস্ত হয়। বিশেষ করে বেড়িবাঁধ বিধ্বস্ত যে এলাকাগুলো রয়েছে, যে সকল এলাকার মানুষ বেড়িবাঁধের বাইরে রয়েছে, সে সকল এলাকার মানুষ জোয়ারের সময় কিন্তু প্লাবিত হয়ে থাকে। 2 দফা জ্বরে চরমন্তাজের চরান্ডা এলাকার মানুষ প্লাবিত হয়ে থাকে এবং চালিতবনিয়ার বাসিন্দারা প্লাবিত হয়ে থাকে। তারা জানিয়েছেন যে দ্রুত সময়ের মধ্যে সে সকল বেড়িবাঁধ যদি সংস্কার করা না হয় অথবা সংস্কার করা না হয়, তাহলে কিন্তু সে সকল এলাকার মানুষ এভাবে কিন্তু বর্ষাটা পানিবন্দী হয়ে থাকতে হবে এবং তাদের দুর্ভোগী জীবনযাপন করতে হবে। এই ছিল পটুয়াখালীর উপকূল থেকে আমার কাছে এই মুহূর্তে সবশেষ স্টুডিওতে সোহাগ।